কিরে সন্দীপের পোলা পাইন, তোরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এখনো আমাদের বাসন স্যার নিয়ে কথা বলস। এই বাসন স্যার কার জানোস? তোর ইতিহাস দেখছস? বাসন স্যার এসে নোয়াখালীবাসী থাকবে, আর যদি বাসন স্যারের দিকে যদি যে চোখ তুলে তাকাবে, চোখটা উপড়ে ফেলবো। নোয়াখালী বাতের হালি ভাত খায়া খালি, তবুও কয় আমার ফ্যাট খালি। হাইরে শালার ডার ব্যাটারি, শীতকালে বহু পাগল দেখছি, কিন্তু তোর মতো এরকম দন্দা পাগল আগে কখনো দেখিনি। কি যেন বললি? বাসন সরের দিকে সন্দীপের ফোলাফাইন চোখ তুলে তাকালে সেই চোখ তুই তুলে নিয়ে যাবি। হাইরে শালার ডার ব্যাটারি, তুই হয়তো জানোস না সন্দীপের ফোলাফাইন পাগল খায় না, পাগল পাগলা গারোতে ভক্তি করায়। আর কি যেন বললি? বাসন সরের ব্যাপারে সন্দীপের ফোলাফাইন ইতিহাস জানে না। হাইরে শালার ডার ব্যাটারি, সন্দীপের ফোলাফাইন ইতিহাস দেখে না, ইতিহাস পড়ে না, ইতিহাস তৈরি করে। তুই যদি বাসন সরের ইতিহাস না জানোস তাহলে আমার থেকে জানি না নে। তার এক্সাম্পল তোর দুইটা লাইন বলে যায়। এই বাসন সরের নাম 15-20 বছর আগে কি নাম ছিল ওইটা তোর বাপ দাদারাও জানে না। আজ থেকে 15-20 বছর আগে এই বাসন সরের নাম ছিল ঠ্যাঙ্গারসর। ঠ্যাঙ্গারসর নামে সবার কাছে পরিচিত। এই 15-20 বছর আগে সাগরের উত্তাল ঢেউয়ের কারণে বাসানসর ভেঙে তলিয়ে যায়। এখন আল্লাহর অশেষ রহমতে সন্দ্বীপের মানুষের কাছে বাসানসর আবার জেগে উঠে, তাই এই কারণে এখন বাসানসর নামকরণ করা হয়। আর কি যেন বললি? বাসানসর এটা সন্দ্বীপের নয়, নোয়াখালীর অংশ। হাইরে শালার ডার ব্যাটারি, আগে ইতিহাস পড়বি। ইতিহাস না জানলে উল্টাপাল্টা কথা বলবি, থাপড়াইয়া গালের নিচে দাঁত সব কয়টা ফালাই দিমু। বাসানসরের ইতিহাস না জানলে আমার কাছ থেকে জানা নে। হাতিয়া থেকে বাসানসরের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। নোয়াখালী সদর থেকে বাসানসরের দূরত্ব প্রায় 80 কিলোমিটার। সুবর্ণচর থেকে বাসানসরের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। চট্টগ্রাম জেলা সন্দ্বীপ উপজেলার কাছ থেকে বাসানসরের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তাহলে আমি এখন তোকে প্রশ্ন করব না, অডিয়েন্সদের কাছে প্রশ্ন করব। আপনারা কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন আর এই পাগলের কথায় উত্তর দিয়ে যাবেন। বাসানসর সন্দ্বীপের অংশ নাকি নোয়াখালীর অংশ? আর তোকে এখন ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে যাইতেছি, আর কোনোদিন সন্দ্বীপের ফোলাফান নিয়ে উল্টা ফাল্টা ভিডিও বানাবি, তুই নোয়াখালীর যে আনাচে কানাচে থাকস সেখান থেকে আইনা বাঙ্গালামো তোর নলি।